আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও একটি অ্যামেজিং অ্যান্ড্রয়েড সেটিংস ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওটি কী সম্পর্কে আপনার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনার যে ফোনের ডায়াল প্যাডটি আছে এই ডায়াল প্যাডের একটি গোপন সেটিংস দেখাবো। বন্ধুরা, আমরা কিন্তু অনেক কঠিন সেটিংস জানতে যেয়ে অনেক সিম্পল সেটিংসগুলো আমাদের অজানা। তো বন্ধুরা, এই যে আজকে সেই সিম্পল সেটিংস থেকে একটি সিম্পল সেটিংস দেখাবো, যে সেটিংসটি কিন্তু সিম্পল হলেও অনেক উপকারী এবং অনেক সময় আমাদের অনেক কাজে আসে, কিন্তু আমরা এই সেটিংসগুলো সে সময় জানি না, পারি না। তো বন্ধুরা, এমনই একটি সেটিংস আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি। তো বন্ধুরা, এজন্য বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকের এই সিম্পল সেটিংসটি শিখে নিন, অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখছেন M Tech Bd9 ইউটিউব চ্যানেল এবং আপনাদের সাথে আমি আছি মিজানুর রহমান। তো বন্ধুরা, আজকের সেটিংসটি হলো এক ডায়াল প্যাডের একটি গোপন সেটিংস, সিম্পল সেটিংস কিন্তু অনেক উপকারী। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু আপনাকে চলে যেতে হবে আপনার ফোনে যে ডায়াল প্যাডটি আছে, তো সেই ডায়াল প্যাডে। বন্ধুরা, ডায়াল প্যাড হলো আপনার ফোনের যেখান থেকে আপনি নাম্বার তুলে কল দেন। তো বন্ধুরা, সেই ডায়াল প্যাডে চলে আসলাম। তো আসার পরে এমনই ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে যখন আপনারা চলে আসবেন, তো একটু উপরের দিকে খেয়াল করবেন, এখানে 3 ডট বলে একটা আইকন থাকবে। তো বন্ধুরা, সিম্পলি এই 3 ডট আইকনে ক্লিক করবেন। করার পরে 3টা অপশান পাবেন আপনারা। এখান থেকে নিচে যে অপশানটি দেখছেন সেটিংস বলে, তো এখান থেকে আপনাকে সিম্পলি এই সেটিংসের ভিতরে চলে যেতে হবে। তো বন্ধুরা, এইখানে যে সেটিংসগুলো দেখছেন, তো এইখান থেকে কিন্তু আমি আজকের মূল সেটিংসটি দেখাবো, একটি সিম্পল সেটিংস। তো সেটি হলো, আপনারা একটু খেয়াল করুন, এইখানে ডায়াল প্যাড সাউন্ড ইফেক্ট বলে একটি অপশান আছে। তো বন্ধুরা, এটির ভিতরে আপনাকে ঢুকতে হবে। তো এই ডায়াল প্যাড সাউন্ড ইফেক্টের ভিতরে ঢুকলাম। তো দেখুন আমার অফ অবস্থায় আছে। তো বন্ধুরা, এটি কি এবার আমি একটি বলে রাখি। তো বন্ধুরা, এটি যখন আমি অন করব বন্ধুরা এখান থেকে, তো অন করার পরে আমি যখন আমার এখানে দেখুন নিচে 2টা অপশান আছে। অন করার পরে সেই 2টা কিন্তু ইনেবল হলো, সেই 2টা হলো ডিফল্ট এবং ড্রাম। তো বন্ধুরা, এটি কি? এটি হলো আপনি যখন এই ডায়াল প্যাড টোনসটি অন করে দিবেন, তখন আর যদি এখানে 2টা থেকে যে কোনো একটি সিলেক্ট করে দেন, যেমন ডিফল্ট দিলাম প্রথমটি আমি, দেওয়ার পরে এবারে আমি আমার ডায়াল প্যাডে চলে যাচ্ছি বন্ধুরা। তো ডায়াল প্যাডে আসার পরে এবার আমি যখন যে কোনো সংখ্যা তুলব, নাম্বার তুলব, তখন কিন্তু একটি সাউন্ড হবে বন্ধুরা, আপনারা একটু খেয়াল করুন। তো বন্ধুরা, আপনারা হয়তো দেখছেন যে এখানে কিন্তু সাউন্ড হচ্ছে, বা আপনারা যদি ভালোভাবে না বুঝতে পারেন, ভালোভাবে সাউন্ডটি না শুনতে পারেন, আপনারা যখন নিজেরা করবেন অবশ্যই আপনারা শুনতে পাবেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ওইখানে যদি আমি ওই সেটিংসটি করে দিই, তাহলে কিন্তু আপনার ডায়াল প্যাডের সাউন্ডটি নাম্বার তোলার সময় সাউন্ড হবে একরকম হলো। তো এবারে যদি আমি নিচের অপশান সিস্টেমটি দিয়ে ড্রাম বলে, তো এটি যখন আমি সিলেক্ট করে দেবো, তো এবার আমি এটি সিলেক্ট করে এবার আমি ব্যাগে চলে আসবো আবারও ডায়াল প্যাডে। আসার পরে আবার যখন আমি নাম্বার তুলবো, তখন অন্যরকম একটি সাউন্ড হবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ওই যে ডায়াল প্যাড সাউন্ড ইফেক্ট যে অপশনটি, এটি আসলে কী। তো এটি হলো মূলত আপনার ডায়াল প্যাডের যে সাউন্ড সিস্টেমটি আছে, অর্থাৎ আপনি যদি চান এখান থেকে আপনি সাউন্ড যে কোনো 2টা সাউন্ড আছে, তো যে কোনো একটি সাউন্ড আপনি রাখতে পারেন। অর্থাৎ আপনি যখন নাম্বারটি তুলবেন তখন কিন্তু সেই সাউন্ডটি হবে। এবং আপনি যদি চান যে আপনার সাউন্ডটি না হোক, তাহলে কিন্তু আপনি এইখান থেকে সিম্পলি, আপনার যদি অন করা থাকে, তো এইখান থেকে সিম্পলি আপনি ডায়াল প্যাড টোন যে অপশানটি অন অবস্থায় আছে, তো এটি যদি আপনি সিম্পলি এখান থেকে অফ করে দেন, তো এবারে আমি ডায়াল প্যাডে চলে যাব। যার পরে এবার আমি যদি কোনো নাম্বার তুলি, দেখুন কোনো প্রকার সাউন্ড কিন্তু বন্ধুরা হবে না। তো বন্ধুরা, আপনারা যদি ভালোভাবে শুনে থাকেন তাহলে তো ভালো আছে, না শুনতে পান তাহলে কিন্তু আপনারা যখন নিজেরা করবেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন বা শুনতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই সিম্পল সেটিংসটি কিন্তু অনেকেরই অজানা ছিল বন্ধুরা। যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এমনই ভিডিও যদি নিত্য নতুন পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।